হ্যালো ফ্রেন্ড, প্রিয়াঙ্কাস লাইফস্টাইল ব্লগে সবাইকে ওয়েলকাম। ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ ঝিঙের খোসা, মানে ঝিঙেটা কাটা হয়েছে, ঝিঙে আলু পোস্ত করা হয়েছে, আর খোসাটাকে রেখে দেওয়া হয়েছে। দিদিভাই বললো খোসাটাকে ফেলবে না, তো এটাকে দিয়ে নতুন একটা রান্না করা হবে, ঝিঙের খোসা বাটা। তো তুমি একটু ভিডিওটা করো, আর আমি ওই জন্য তাড়াতাড়ি মানে দেরি না করে ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি। আর এখানে ঝিঙের খোসা বাটা কীভাবে কী উপকরণ লাগছে সেটা তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ ঝিঙের খোসাটাকে এখানে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। তো এটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে আরও একটা অন্য জায়গার মধ্যে এটাকে সেদ্ধ করা হবে। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক দিয়ে দিও, আর যারা নতুন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এটা হাঁড়ির মধ্যে দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর এটাকে সেদ্ধ করে নেওয়ার পরে ভালো করে জল ছেঁকে ছেঁকে আস্তে আস্তে তুলতে হবে, যাতে এর মধ্যে একটু জল না থাকে। তো এটাকে ভালো করে তুলে নিয়ে এর মধ্যে আরও একে একে আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এটা একটু ঝালঝালি হয়, তো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দেবো রসুন, এতে লাগছে রসুন। আর দিয়ে দেবো কালো জিরেটা একটু বেশিই লাগে, মানে ওর টেস্টটাই হয়। তো কালো জিরে দিয়ে দেওয়ার পর এটা ভালো করে মিক্সির মধ্যে, আর অল্প একটু জল দিয়ে দিলাম, আর এটাকে ভালো করে মিক্সির মধ্যে মিক্স করে নিতে হবে, যাতে একটুও শক্ত শক্ত না থাকে আর দানা দানা না থাকে, যাতে পুরো মিহি হয়ে যায়। আর দেখতে পাচ্ছ এখানে মিক্সির মধ্যে এটা পুরো একদম মিহি হয়ে গেছে। আর আমরা এবার কড়াইটা দিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলটা আমরা বেশি তেল দেবো না, অল্প সামান্য একটু তেল দেবো। তো তেলটা দেওয়ার পরে একটু তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমরা দেবো সামান্য একটু কালো জিরে, আর কালো জিরেটা দিয়ে একটু গরম হয়ে যাওয়ার পরেই আমরা ওই পেস্টটা দিয়ে দেবো। আর পেস্টটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করাতে হবে, মানে কষাতে হবে, যাতে তেলের গন্ধটা না পাওয়া যায়। আর এরপরে আমরা দিয়ে দেবো একটু নুন। তো বন্ধুরা, তোমাদের এই রান্নার রেসিপিটা কেমন লাগলো সবাই আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। তো দেখতে পাচ্ছ এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো এটাকে কষানোর পরে আমরা একটা জায়গায় তুলে নেব। তো ফাইনালি এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমরা এই বাড়িতে মানে এই খোসাগুলো ফেলে না দিয়ে নতুন নতুন রেসিপি তৈরি করতে পারি। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।